ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন তিনি সকল বানর সৈন্যদেরকে নিয়ে লঙ্কায় যাবে, তখন লঙ্কায় যাওয়ার পথে একটা সমুদ্র ছিল, আপনারা সবাই জানেন। তো সেই সমুদ্রের মধ্যে হনুমান তার বানর সৈন্যদের সঙ্গে নিয়ে পাথরের উপরে ভগবানের রামচন্দ্রের নাম লিখে সেই পাথরটা যেই জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে, ভগবানের রামচন্দ্রের নামের মহিমায় সেই পাথরটা ডুবে না গিয়ে ভেসে উঠেছে। এমনি যখন সবাই মিলে কাজ করছে, তখন বনের মধ্যে ছিল একটা কাঠবিড়ালি। তারা মনে মনে ভাবছে, বানর কুলে জন্ম নিয়ে যদি ওই হনুমান ভগবানের জন্য সেতু নির্মাণ করতে পারলো, আমিও তো পশু কুলে জন্ম নিয়েছি, আমি কেন পারবো না? তাই সেই কাঠবিড়ালিটা কি করছে মা, সেও মনের আনন্দে ছোট ছোট পাথর এনে ওই পাথরের উপরে রাম নাম লিখে সে ওই জলের মধ্যে ফেলে দিচ্ছে। আর যেই ফেলে দিচ্ছে, সেই পাথরটা ডুবে না গিয়ে ভেসে উঠেছে। এমনি ভাবে যখন কাজ করছে, হঠাৎ করে হনুমান দেখতে পেয়েছে। দেখতে পেয়ে হনুমান জিজ্ঞেস করছে, এই কাঠবিড়ালি, তোমরা কি করছো? বলে, কেন? তুমি যেমন করে ভগবানের জন্য সেতু নির্মাণ করছো, আমিও তো তেমন করে ভগবানের জন্য সেতু নির্মাণ করছি। বলে, না না, তোমরা করতে পারবে না, তোমরা ছোট, তাই এক কাজ করো, তোমরা করতে হবে না, আমরাই করতে পারবো। কারণ যদি আমরা চলাফেরা করতে গিয়ে হঠাৎ আমাদের চরণতলে পড়ে যাও, তাহলে তো তোমরা মারা যাবে। আজ কাঠবিড়ালিটা বলছি, হনুমান, যদি আমি আমার ভক্তগণের চরণতলে পড়ে, যদি আমার ভক্তগণের চরণতলে পড়ে আমার প্রাণটাও চলে যায়, হনুমান রে, এর চেয়ে যে ভালো মৃত্যু এই জগতে আর কিছু হতে পারে না। কারণ আমি এই জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি শুনে এসেছি, যদি ভক্তের কৃপা হয় তাহলে নাকি ভগবানের কৃপা হয়। আজকে কাজ করতে করতে যদি আমি তোমাদের মতো ভক্তের চরণতলে পড়ি, আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যায়, তাহলে আমার মানব জন্ম ধন্য হয়ে যায়। আজ হনুমান যখন সেতু নির্মাণ করছে, কাঠবিড়ালিও তাদের সাথে সেতু নির্মাণ করছে। হনুমান হঠাৎ দেখতে না পেয়ে হঠাৎ করে ওই কাঠবিড়ালির উপরে তার চরণটা ফেলে দিয়েছে। আর যেই কাঠবিড়ালিটা হনুমানের চরণতলে পড়ে গিয়েছে, উচ্চস্বরে চিৎকার করে ডাকছে, প্রভু, প্রভু গো, একবার কৃপা করে এসে দেখা দাও, কারণ তুমি না ভক্তের ভগবান, তুমি একবার কৃপা করে দেখা দাও। যেই হনুমানের চরণতলে পড়ে ওই কাঠবিড়ালিটা আজ ভগবানকে ডাকছে, ভগবান আর থাকতে পারলেন না, চলে এসেছেন ওই কাঠবিড়ালির কাছে। আর কাঠবিড়ালিটার কাছে এসে আজ ভগবান শ্রীরামচন্দ্র প্রশ্ন করলেন, কাঠবিড়ালি, তোমার এই দশা কে করেছে? বলে, প্রভু গো, আমার এই দশা কে করেছে জানো? তোমার ভক্ত বীর হনুমান। হনুমানের চরণতলে পড়ে গিয়েছে মা, প্রাণ যায় যায় অবস্থা। এমন অবস্থা দেখে ভগবান নিজেকে ধৈর্য ধরে রাখতে পারছে না, জিজ্ঞেস করছে, হেরে কাঠবিড়ালি, বল না, তোর এই যে কষ্ট হয়েছে, কি এমন শাস্তি আমি হনুমানকে দিলি, তুই যতটা কষ্ট পেয়েছিস ওই হনুমানও ততটা কষ্ট পাবে। আর ওই কাঠবিড়ালিটা বলছে, ও প্রভু, প্রভু, আজকে যদি আমি তোমার ভক্তের চরণতলে না পড়ি, ও প্রভু, আজকে যদি তোমার ভক্তের চরণতলে না পড়তাম, তাহলে তো তুমি আমায় দেখা দিতে না।
আমি তোমার ভক্তের চরণ তলে পড়েছি বলেই তো তুমি আজ আমায় দেখা দিয়েছো। শোনো প্রভু, হনুমানকে যদি শাস্তি দিতে হয় তাহলে তুমি এই শাস্তি দাও যেন আমি জন্মে জন্মে তোমার ভক্তের চরণ তলে পড়তে পারি। প্রভু গো, আজ আমি বুঝতে পারলাম যদি ভক্তের কৃপা হয় তাহলে যে ভগবানের কৃপা হয়। তাই প্রভু তোমার কাছে তো আমার কিছু চাওয়ার নেই, কারণ আমি জানি আমার জীবন অবসান হয়ে গেছে, আমি আর বাঁচি না। তবে যাওয়ার আগে আমি তোমার চরণে কোনো কিছু চাই না, আমি তোমার চরণে একটা জিনিসই চাই, যে ভক্তের চরণ তলে পড়ে আজকে আমি তোমার দর্শন পেয়েছি, তোমার সেই ভক্তগণের সঙ্গ ছাড়া আমায় কখনো করো না। তোমার সেই ভক্তগণের সঙ্গ ছাড়া আমায় কখনো করো না, যেন জন্মে জন্মে আমি তোমার ভক্তির চরণ সেবা করতে পারি, আমি যেন জন্মে জন্মে ভক্তির সঙ্গ করতে পারি। তুমি আমায় এই আশীর্বাদ করো। তাই আপনাদের কাছেও বাবা আমার চাওয়ার কিছু নেই, শুধু আমার একটাই চাওয়া, এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে, এ জন্মে তো হলো না গোবিন্দ দর্শন করা, জানি না কখন তাকে পাবো, তবে এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে যদি প্রভু আবার এই জড় জগতে আমাকে পাঠায়, ভক্তের সঙ্গ ছাড়া হবাই করো না ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো। ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো, ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো। শুধু জানিবে ভক্তের চরণে ছাড়া আমায় করো না গো। শুধু জানিবে না, জানিবে জানিবে ভক্তের চরণে ছাড়া আমায় করো না গো। আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি, ও আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি, হয় আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি, ও আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি, ওই আমার মানবে জানো হবে ধন্য করি, আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি, ও আমার মানব আমি ধন্য করি, আমায় দাও ভক্তের চরণ ধুলি, অভক্তের চরণে ধুলি।
ভক্তের চরণ ধরি ভক্তের চরণে ধরি ভরা ভালোবাসি আমারে দাও দাও ভক্তের চরণ